হে আমার ধার্মিক ঈশ্বর, আমি ডাকলে আমাকে তুমি উত্তর দাও। হে সদাপ্রভু, আমার কথা শোনো, আমার বিলাপে তুমি কর্ণপাত করো, আমার সাহায্যের আর্তনাদ তুমি শোনো। হে আমার রাজা, আমার ঈশ্বর, তোমার কাছে আমি এই প্রার্থনা করি। যারা তোমাতে আশ্রয় নেয় তারা আনন্দ করো, তারা চিরকাল আনন্দ গান করো। তোমার সুরক্ষা তাদের উপর বিছিয়ে দাও, যেন তারা তোমার নাম ভালোবাসে, তারা তোমাতে উল্লাস করে। নিশ্চয়ই হে সদাপ্রভু, তুমি ধার্মিকদের আশীর্বাদ করো প্রভু। সুরক্ষা ঢালের মতো তোমার অনুগ্রহ দিয়ে তাদের তুমি ঘিরে রাখো প্রভু। হে সদাপ্রভু, রাগে আমায় তুমি তিরস্কার করো না, তোমার ক্রোধে আমায় তুমি শাসন করো না। আমার প্রতি তুমি দয়া করো প্রভু। হে আমার সদাপ্রভু, কারণ আমি দুর্বল, আমায় তুমি সুস্থ করো প্রভু। হে সদাপ্রভু, কারণ আমার হাড়গোড় ব্যথায় পূর্ণ, আমার প্রাণ গভীর বেদনায় পূর্ণ। কতকাল হে সদাপ্রভু, আর কতকাল? হে সদাপ্রভু, আমার দিকে দেখো ও আমায় তুমি রক্ষা করো প্রভু। তোমার অবিচল প্রেমের গুণে আমায় তুমি রক্ষা করো প্রভু। হে সদাপ্রভু, তুমি আমার ঈশ্বর, আমি তোমাকে শরণ নিই। যারা আমার পিছু নেয় তাদের হাত থেকে আমায় রক্ষা করো প্রভু ও আমায় উদ্ধার করো। হে আমার সদাপ্রভু, আমার প্রভু, সমস্ত পৃথিবীতে তোমার নাম মহিমান্বিত। তুমি আকাশমণ্ডলের ঊর্ধ্বে তোমার মহিমা তুমি স্থাপন করেছ প্রভু। যখন আমি তোমার আকাশমণ্ডল পর্যবেক্ষণ করি, তোমার হাতের কাজ, চাঁদ ও তারার দিকে দেখি, যা তুমি নিজস্ব স্থানে তুমি রেখেছ। মানব জাতি যে কি, তাদের কথা তুমি চিন্তা করো। মানুষ যে কি, তার তুমি যত্ন করো। হে সদাপ্রভু, আমাদের প্রভু, সমস্ত পৃথিবীতে তোমার নাম মহিমান্বিত হোক। হে সদাপ্রভু, তুমি জাগ্রত হও। হে ঈশ্বর, তোমার হাত তোলো, অসহায়কে ভুলে যেও না। হে ঈশ্বর, পীড়িতদের কষ্ট সবই দেখো, তুমি তাদের দুর্দশা দেখো ও নিজের হাতে তার প্রতিকার তুমি করো। অসহায় মানুষ তোমারই শরণ নেয়, তুমি এই অনাথের আশ্রয়স্থল। হে সদাপ্রভু, তুমি পীড়িতদের মনোবাসনার কথা শোনো, তুমি তাদের উৎসাহিত করো প্রভু, এবং তাদের কাতর প্রার্থনা শোনো প্রভু। তুমি অনাথ ও পীড়িতদের প্রতি ন্যায় বিচার করবে, যেন সামান্য মানুষ আর কোনো দিন আঘাত না করতে পারে। সদাপ্রভু ধার্মিকদের পরীক্ষা করেন, কিন্তু যারা দুষ্ট, যারা হিংসা ভালোবাসে, তাদের তিনি হৃদয় দিয়ে ঘৃণা করেন। দুষ্টদের উপর তিনি জ্বলন্ত কয়লা আর গন্ধক বর্ষণ করবেন, উত্তপ্ত বায়ু দিয়ে তাদের শাস্তি দেবেন। কারণ সদাপ্রভু ধার্মিক, তিনি ন্যায় ভালোবাসেন। ন্যায়পরায়ণ লোক তার মুখ দর্শন করবে। হে সদাপ্রভু, তুমি দরিদ্রদের নিরাপদে রাখবে এবং দুষ্টদের হাত থেকে চিরকাল আমাদের রক্ষা করবে প্রভু। আর কতকাল? হে সদাপ্রভু, তুমি কি চিরকাল আমাকে ভুলে থাকবে? আর কতকাল তুমি তোমার মুখ
আমার কাছ থেকে তুমি লুকিয়ে রাখবে প্রভু? আর কতকাল আমি আমার ভাবনার সঙ্গে যুদ্ধ করব এবং দিনের পর দিন আমার হৃদয়ে দুঃখ রইবে? আমার দিকে চেয়ে দেখো প্রভু ও উত্তর দাও। হে সদাপ্রভু আমার ঈশ্বর, আমার চোখে আলো দাও, নয়তো আমি মৃত্যুতে ঘুমিয়ে পড়ব প্রভু। আমি তোমার অবিচল প্রেমে বিশ্বাস করি প্রভু। আমার প্রাণ তোমার পরিত্রাণে উল্লাস করে। আমি সদাপ্রভুর প্রশংসা করব, কারণ তিনি আমার মঙ্গল করেছেন প্রভু। হে আমার ঈশ্বর, তুমি আমাকে নিরাপদে রাখো, কারণ আমি তোমাতে আশ্রয় নিয়েছি। আমি সদাপ্রভুকে বললাম, তুমি আমার প্রভু, তুমি ছাড়া আমার কোনো মঙ্গল নেই। হে সদাপ্রভু, একমাত্র তুমি আমার উত্তরাধিকার ও আশীর্বাদের পানপাত্র। তুমি আমার অধিকার সুরক্ষিত করেছ। যে দেশ তুমি আমাকে দিয়েছ তা মনোরম দেশ। সত্যি কত সুন্দর আমার উত্তরাধিকার। আমি সদাপ্রভুর প্রশংসা করি, যিনি আমায় সুমন্ত্রণা দেন। রাত্রিতেও আমার হৃদয় আমায় উপদেশ দেয়। আমি সর্বদা আমার চোখ সদাপ্রভুতে স্থির রাখি। তিনি আমার ডান পাশে আছেন, তাই আমি কখনো বিচলিত হব না। তাই আমার হৃদয় আনন্দিত এবং আমার জীব উল্লাস করে। আমার দেহ নিরাপদে বিশ্রাম নেবে, কারণ তুমি কখনো আমাকে পাতালের গর্ভে পরিত্যাগ করবে না। তুমি তোমার বিশ্বস্তদের ক্ষয় দেখতে দেবে না। তুমি আমাকে জীবনের পথ দেখাও প্রভু। তোমার সান্নিধ্য আমাকে আনন্দ দিয়ে পূর্ণ করবে। তোমার ডান হাতে আছে অনন্ত সুখ। হে সদাপ্রভু, আমার প্রার্থনা শোনো, আমার আবেদন ন্যায্য। আমার আর্তনাদ শোনো, আমার প্রার্থনা শোনো প্রভু। যা ছলনায় মুখ থেকে নির্গত হয় না, তুমি আমাকে নির্দোষ ঘোষণা করো। যা সঠিক সেদিকে তোমার দৃষ্টি হোক। যদিও তুমি আমার অন্তর অনুসন্ধান করেছ, রাত্রে আমায় খুঁটিয়ে দেখেছ ও পরীক্ষা করেছ প্রভু, তুমি খুঁজে পাবে না আমি কোনো মন্দ সংকল্প করেছি। আমার মুখ অপরাধ করেনি কোনোদিন। তাই প্রভু আমার মঙ্গল করুন, আমাকে আশীর্বাদ করুন, যেন আমি ভালোভাবে আগামী দিনগুলি কাটাতে পারি। আমাকে তুমি সুস্থ রাখো প্রভু, আমাকে তুমি রক্ষা করো প্রভু। আমিন।